এটা ভাঙা কিন্তু ওইটা রুই ছিল। আমার ওই কালারটি ভালো বলছে, এটা ইন্ডিয়ান মনে মনে আছে ইয়ে থেকে গেল কাছে ধরে না মুখে ধরে না কাপেলে গেল না। বড় কিন্তু আছে কি কথা করে কইরা কোন সিগল হইয়া লেগে গেছে গা পাঙ্গাস না রাঙ্গ সাইজ গুড রাঙ্গ ছুটে গেছে কাটা কাটা সুট বডি কিটা আমি খাও দিলাম সেই অবস্থা দেখছো কি আর ছুটে গেছে বলেন কি বলবো, প্রথম পাঙ্গাস বড় পাঙ্গাস ভালোই লাগতেছে। এক পাঙ্গাস বাইকের জোরে আছে না নাইস চলো ফিরে শেষ না এই আবার শেষ শেষ করে আবার ছবি তোল ফটোতে পাঙ্গাস শেষে চল আপনি চেয়ারে তো দেয় যাটা লাগছিল দৌড় দিছিল রুইয়ে পরে সুইচ বল লাগিয়ে গেছে কি হ্যাঁ তারা খালি দৌড়ছে সিস্টেম তাই উড়ায় দেয় সুইচ বল লাগিয়ে কুন্ডা কি কি তোর ছবি তোলিস না তুই? হ্যাঁ তোল আচ্ছা ছেড়ে দাও ছাড়া হ্যাঁ খারাপ না তো পকেটে রাখেন তো নাকে মুখে দেবো আসল ভাই আসল আসল কাটা কাটুন লাল দেন ডোমা দিস না, ডোমাতে হাত পা দিস ডোমাটি করি পাঙ্গা শৈল এই উপরে দিবেন উপরে দিলে তো কাটবেন দেন এটা দিতেন ছাড়েন ছেড়ে দেন সিগারেট আন দিয়ে ঠিক আছে তিনটা হালাম কাটা না একটা না না কাঞ্চ দিয়ে হালা তাহলে মাছের কাপড় দিয়ে ধরো মাছের কাপড় দিয়ে ধরো করা গেলে খারাপ করালে মাছের গেল যেমনে খাইছে মাছটা বুঝছি না মাছ কিন্তু রান লইছে সিপ খারাপ ওই দৌড়ি ভালো করে কাপড় দিয়ে ধরো জালো করে ভাই নেটা ভাগ করেন দোল ভাই ওই মাছের হিট দিতে না সিপ তুল দিও আমার হি ভিডিও দৌড় দিছে এটাও দৌড় দিছে সব থেকে ধরে হালা করিও না ওই দোল ভাই ভাগ করেন করে করছ না ওই হালা করো 50 কে
এইটা না আচ্ছা খুলেন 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 এটা খুলেন খুলেন ওই উপরটা খুলেন উপরটা খুলেন আমার দেখতে চলেছে বান্দিছে কেটে গেল